নমস্কার। বৃহৎ শিব পুরাণ ত্রিসপ্ততিতম অধ্যায় শিবের অষ্টষষ্ঠী সংখ্যক অবস্থানপীঠ ও নন্দীশ্বর যোগ। সনৎ কুমার কহে, শোন ঋষিগণ, পার্বতী সকাশে যাহা কহে পঞ্চানন। কৈলাস শিখরে বসি আছে পশুপতি, সম্বোধন করি কহে দেবী ভগবতী। শুনো শুনো নিবেদন, ওহে ভগবান, কোথায় কোথায় তুমি থাকো সর্বক্ষণ। কোথায় কোথায় দেখা পাইব তোমার, কৃপা করি বলো তাহা গোচরে আমার। এত শুনি মৃষ্ট বাক্যে কহে পঞ্চানন, জিজ্ঞাসা করিলে যাহা করিব বর্ণন। মহাদেব মহাদেব মম নাম, বারাণসী ধামে প্রয়াগেতে জানিবে মহেশ্বর নামে। গঙ্গায় প্রপিতামহ আমার আখ্যান, দেবদেব নৈমিষেতে খ্যাত সর্বস্থান। প্রভাসে শশীভূষণ আখ্যান আমার, কুরুক্ষেত্রে মহাদেব পুণ্যের আধার। ভূতনাথ মম নাম পবিত্র পুষ্করে, বিমল ঈশ্বর নাম বিন্ধ্যাগিরি পরে। অট্টহাসে মহানাদ আমার আখ্যান, আক্টেতে মহেশ্বর কহিত অবস্থান। শঙ্কুকর্ণে মহাতেজা করহ শ্রবণ, মহাবল গোকর্ণেতে কহিনু এখন। রুদ্রকুটি তীর্থে মম মহাযোগ নাম, স্থলেশ্বরে যমলিঙ্গ খ্যাত সর্বধাম। হর্ষপথে হর্ষ নাম বলে বহুজন, মহেশ্বরে সর্বমেধ্য শাস্ত্রীর বচন। কেদারে ঈশান দেব ওগো সুলোচনা, হিমালয়ে রুদ্রদেব শুনঃ শ্রবণে। সুবর্ণাক্ষে সহস্রাক্ষ আমার আখ্যান, বৃষে বৃষধ্বজ নাম কহিত অবস্থান। ভৈরবে ভৈরবকার ওগো হৈমবতী, বস্ত্রাপথে ভব নাম ওগো নবতী। কনকলে উগ্র নাম বলিবে আমার, ভদ্রকর্ণে শিবরথ বুঝিবে সার। দণ্ডী নাম বলে দেবী দেবদারু বনে, ভূমি জঙ্গলেতে চণ্ড বলে সর্বজনে। ভূদণ্ডেতে ঊর্ধ্বরেতা আমার আখ্যান, কপর্দি ছাগল অণ্ডে কহিত অবস্থান। বরদ আমার নাম কীর্তিবাসে হয়, আম্রতকেশ্বরে সূক্ষ্ম নাম যে নিশ্চয়। নীলকণ্ঠ মম নাম গিরিকালঞ্জরে, শ্রীকণ্ঠ আমার নাম মণ্ডল ঈশ্বরে। ধ্যান যোগেশ্বরে মম যোগ নাম হয়, উত্তর ঈশ্বরে হয় গারত্র নিশ্চয়। যমঙ্কে স্নানু নাম জানিবে আমার, কপালি করম ইসে জানিবে সার। রেণু করে কামরে তা আমার আখ্যান, দেবিকাতে উমাপতি কহিত অবস্থান। হরিচণ্ডে হরিনাম ওগো ভগবতী, শঙ্কর যে ভদ্র চণ্ডে কহিও বসতি। বামেশ্বরে জটি নাম কহিনু তোমায়, কুক্কুটকে সৌম্য নাম বিখ্যাত ধরায়। বিন্ধ্যায় ত্রম্বক নাম ওগো বরাননে, ত্রিলোকেতে ত্রিলোচন শুনঃ শ্রবণে। ত্রিশূলী আমার নাম জানো জলেশ্বরে, শ্রীশৈলে ত্রিপুরান্তক জানিবে অন্তরে। নেপালেতে মম নাম হয় পশুপতি, অঙ্গেশ্বরে দীপ্ত নাম ওগো ভগবতী। গঙ্গা সাগরতে নাম অমর আমার, অমর কণ্টকে নাম জানিবে হুঙ্কার। সপ্ত গোদাবরে মম ভীম নাম হয়, পাতালে হাটকেশ্বর জানিবে নিশ্চয়। গণাধ্যক্ষ মম নাম জানো কর্ণিকারে, কৈলাসেতে গণধীপ কহি যে তোমারে। হেমকূটে বিরূপাক্ষ আমার আখ্যান, গন্ধমাদনেতে হর্তা কহিত অবস্থান। দণ্ডীশ্বরে মম নাম হয় দণ্ডধর, জলেশ্বরে জললিঙ্গ খ্যাত চরাচর। ভূতেশ্বরে গণাধ্যক্ষ আমার আখ্যান, কৈরাত নিরাতকেতে কহিত অবস্থান।
দানব বধের জন্য বিন্ধ্যগিরি পরে, বরাহ আমার নাম জানিবে অন্তরে। গঙ্গার হ্রদে হিমস্নান আমার আখ্যান, অমর বর্বা মুখে কহিত অবস্থান। ফটেশ্বর তীর্থে মম শ্রেষ্ঠ নাম হয়, বরিষ্ঠ ইষ্টকাপথে কহিনু নিশ্চয়। কুসুমপুরেতে নাম প্রহস আমার, অলক ঈশ্বর নাম লঙ্কার মাঝার। অষ্টষষ্ঠী নাম এই করিনু কীর্তন, পুরাণে কীর্তন আছে জানে সর্বজন। পবিত্র প্রয়ত হয়ে যেই সাধুমতি, দুই সন্ধ্যা পাঠ করে ওগো ভগবতী। 10 অশ্বমেধ ফল সেই জন পায়, কহিলাম সার কথা পার্বতী তোমায়। কহিলাম সার কথা পার্বতী তোমায়। সনত কুমার মুখে শুনি ঋষিগণ, পুনর্চ জিজ্ঞাসা করে ওহে মহাত্মন। তোমার মুখেতে শুনি অপূর্ব কাহিনী, পরিতৃপ্ত হল হৃদি ওহে মহামুনি। বিভূতি তাহার শুনি মনেতে বাসনা, বর্ণন করিয়া দে পুরাও কামনা। এত শুনি বিধিসূত কহিলেন তবে, শুনো শুনো ঋষিগণ কহি সভাকারী। মন্দর গিরিতে বসি আছে পঞ্চানন, নন্দীশ্বর হেন কালে জিজ্ঞাসে বচন। শুনো শুনো ত্রিপুরারে বচন আমার, তোমার মাহাত্ম কহ ওহে দয়াধার। এতেক বচন শুনি দেব পঞ্চানন, কহিলেন শুনিন শুন নন্দী করিব বর্ণন। একাগ্র হইয়া শুন বচন আমার, যেই কালে সতী দেহ করে পরিহার। ব্যাকুল হইয়া আমি দুঃখিত অন্তরে, যথায় তথায় ভূমি বিশ্ব চরাচরে। অখিল অবনী আমি করি বিচরণ, শশাগরা রক্ত দীপা অখিল ভুবন। তথায় তথায় মম তৃপ্তি বোধ হয়, যথায় যথায় আমি ভ্রমিনু নিশ্চয়। পর্বতে পর্বতে আমি করি অবস্থান, কহিলাম তব পাশে ওহে মতিমান। যথায় যথায় আমি করিনু বসতি, মহাপূর্ণ সেই সেই ওহে মহামতি। সেই সেই দেব যদি প্রদক্ষিণ করে, মহাফল হয় তার জানিবে অন্তরে। অযুত সহস্র ধেনু দানে যেই ফল, সেই ফল পায় সেই জানিবে সকল। আমি চন্দ্র আমি সূর্য অরুণ অনল, পৃথিবী দিন রাত্রি সন্ধ্যা আমি সকল। আমি মৃত্যু আমি কাল জানিবে অন্তরে, প্রলয়ে বড় বারুকি বিশ্ব চরাচরে। ইন্দ্রিয় ইন্দ্রিয় অর্থ সকলই আমি, অক্ষয় সতত আমি জানিবে তুমি। আমি জল জলবাসী জলের ঈশ্বর, পবন দহন আমি ভূধর সাগর। আমাতে হয় সর্বভূতের সৃজন, যুগে যুগে পুনঃ করি সকলই হরণ। আমার মায়ার যত জীবজন্তুগণ, শত শত যৌনি মধ্যে করে বিচরণ। ত্রিপুর অসুরে আমি করেছি সংহার, বধিয়াছি তারকেরে ওহে গুণাধার। কত দৈত্য মারিয়াছি কে গণনা করে, যাহাদের বল বীর্য ক্ষেত চরাচরে। যাদের নিঃশ্বাস বায়ু হইয়া ঘোরতর, কম্পিত করই এই বিশ্ব চরাচর। সেই সব দত্তগণ করেছি নিধন, আমার মাহাত্ম্য বলে জানে কোন জন। সর্বভূতে নিরন্তর করি অবস্থান, সর্বভূতে ক্ষয় আমি করি মতিমান। ইতিহাস পুরাণেতে সদা মম স্থিতি, বেদ মাঝে নিরন্তর করি অবস্থিতি। হেন দেশ নাহি নন্দী জগত মণ্ডলে, মম স্থিতি কবু নাহি আছে যেই স্থলে। আমার শূন্য স্থান নাহি করি দর্শন, ভকত বৎসল আমি ওহে মহাত্মন। যেই মহামতি লয় আমার শরণ, এক মনে সদা করে আমার অর্চন। তাহার উপরে তুষ্ট রহি সর্বক্ষণ, গানপত্য তারে আমি করি সমর্পণ।
পরম সন্তুষ্ট হই তাহার উপরে, নারীর যৌবন আমি জানিবে অন্তরে। সমন দমন নিয়মাদি আমি মাত্র নাই, কহিনু নিগুর কথা এবে তব ঠাই। সত্য রজতম আমি অহংকার, কহিনু তোমার পাশে ওহে গুণাধার। আমার মাহাত্ম্য কথা যেই জন পড়ে, সর্বতীর্থ ফল পায় জানিবে অন্তরে। উপবাসে যেই ফল হয় উপার্জন, সে ফল অর্জন করে সেই মাহাত্ম্য। ব্যাধি কবু নাহি ঘেরে তাহার শরীরে, স্বীয় বলে কাম জয় করে সেই বীরে। ব্রহ্মচর্য অনুষ্ঠানে যেই ফল হয়, সত্যবাদিতায় যাহা ফলে মহোদয়। ইহার পাঠেতে তাহা হয় উপার্জন, তোমার নিকটে নন্দী করিনু কীর্তন। ভক্তি ভরে যেই জন অধ্যয়ন করে, পাপ শূন্য হয় সে জানিবে অন্তরে। মানব প্রধান হয় সেই মাহাত্মন, সর্বপাপ দেহ হতে হয় বিমোচন। অন্তকালে রুদ্রলোকে সেই জন যায়, কহিনু মাহাত্ম্য কথা নন্দী গো তোমায়। এত শুনি নন্দী কহে ওহে ভগবান, যোগের নিগুর কথা বল হয় এখন। সর্বদান ফল হয় কোন কর্ম ফলে, সর্বযজ্ঞ ফল পায় মানব সকলে। চণ্ডাল ক্রবাদ ব্যাদ পশু যৌনিগণ, কি কাজ করিলে মুক্ত হয় ভগবান। এই সব মোরে তুমি বল কৃপা করে, নিবেদন করি প্রভু তোমার গোচরে। এতেক বচন শুনি দেব পশুপতি, কহিলেন শুনো শুনো ওহে মহামতি। যতদিন ধ্যান যোগ না জন্মে অন্তরে, তাবৎ ভ্রময়ে জীব এই ধরা পড়ে। জন্ম কর্ম বশবর্তী ততদিন রয়, বলিনু নিগুর কথা ওহে মহোদয়। দেবদত্ত ঋষি পিতৃ ব্রহ্মাদিনী করে, ধ্যান যোগ হেতু দীপ্তি ধরে কলে বরে। কিবা গৃহী বানপ্রস্থ ব্রহ্মচারী আর, অথবা ভিক্ষুক আদি ওহে গুণাধার। সকলেই ধ্যান যোগে তৃপ্তি লাভ করে, কর্মে লিপ্ত নহে তারা জানিবে অন্তরে। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য কিংবা শূদ্র জাতি, ধ্যান যোগ যদি লাভ করে মহামতি। মহাদীপ্তি ধরে তারা নিজ কলেবরে, কর্মে লিপ্ত নাহি হয় জানিবে অন্তরে। চণ্ডাল হইয়া যদি ধ্যান যোগ পায়, শুভলোক পায় তারা কহিনু তোমায়। যাবৎ পাতক তার হয় বিনাশন, নাহিক সন্দেহ হইতে ওহে মাহাত্ম্যন। গোপনীয় ধ্যান যোগ লভে যেই জন, সর্বপাপে মুক্ত হয় সেই মাহাত্ম্যন। ধ্যান যোগ মাহাত্যাদি শুন মহামতি, মাহাত্ম্য সীমার যার নাহি কোনো ইতি। কোন জন করে যদি অগম্যাগমন, ব্রহ্মঘাতী সুরা পাই যেই মূরজন। গুরু দ্বারা অপহরি যেই জন লয়, ধ্যান যোগ লভে যদি সেই মহোদয়। যতেক পাতক তার হয় বিমোচন, কাষ্ঠ রাশি দগ্ধ করে যেমন দহন। কুমারী গমন পাপ ধ্যান যোগে হরে, অভক্ষ ভক্ষণ দোষ বিনাশে সত্তরে। যে জন অপয়দা পান করে সর্বক্ষণ, ধ্যান যোগ সেই যদি করে আচরণ। তাহার যতেক পাপ বিনাশিত হয়, কহিলাম তব বাসে ওগো মহাশয়। ধ্যান যোগ বিধি জানে যেই মাহাত্ম্য, মুক্তি মার্গ লবে সেই আমার বচন। অথবা যেমন ইচ্ছা করয় অন্তরে, সেই রূপ স্থানে যায় কহিনু সাদরে। ব্রহ্মলোকে সেই জন করয়ে গমন, অথবা সেজন যায় বৈকুণ্ঠ ভুবন। সোম কিংবা সূর্যলোকে সেই জন যায়, কিংবা যায় ধ্রুবলোকে কহিনু তোমায়। ধ্যান যোগ উপার্জন করে যেই জন, আমারে সেজন পায় স্বরূপ বচন। চারি বেদ অধ্যয়নে যেই ফল হয়, তদপেক্ষা ধ্যান যোগে জানিবে নিশ্চয়।
অশ্বমেধ সহস্রেতে হয় যেই ফল, রাজসূয় হতে হয় যে ফল সফল। সেই ফল ধ্যান যোগী করে উপার্জন, শাস্ত্রের বচন মিথ্যা নহে কদাচন। সর্বস্থান ব্যাপী আছে যেমন গগনে, অথচ কিছুতেই লিপ্ত নহে ভুবনে। সেই রূপ পাপে লিপ্ত ধ্যানী নাহি হয়, কহিনু নিগূঢ় তত্ত্ব ওহে মহোদয়। সহস্র গৃহস্থ আর শত ব্রহ্মচারী, সহস্রেক বানপ্রস্থ ওহে শক্তিধারী। এই সব হতে ধ্যানী অতীব প্রধান, কহিনু নিগূঢ় কথা তব বিদ্যমান। ধ্যান যোগী পরিতুষ্ট যাহার উপরে, বংশবৃদ্ধি হয় তার জানিবে অন্তরে। ধ্যান যোগী যেই দেশে করয়ে গমন, পবিত্র সে দেশ হয় শাস্ত্রের বচন। প্রতিগ্রহ ধ্যান যোগী যদি কভু করে, কোন কালে পাপে লিপ্ত হয় সেই নরে। পর্বত আশ্রয় করি গজ আদিগণ, যেই রূপ অবস্থান করে সর্বক্ষণ। পর্বত তেজিয়া কভু কোথা নাহি যায়, যোগীগণ সেই রূপ কহিনু তোমায়। যোগীরে ছাড়িয়া যোগ না যায় কখন, বলিনু তোমার পাশে ওহে মহাত্মন। ধ্যান যোগ বলিলাম তোমার গোচরে, বিবেচিয়া যাহা হয় করহ অন্তরে। এক মনে যদি ইহা করে অধ্যয়ন, অথবা ভক্তি করি করয়ে শ্রবণ। মহাপুণ্য হয় তার শুন মহাত্মন, তারে হেরি বিঘ্ন রাশি করে পলায়ন। দেবগণ সদা পূজে সানন্দ অন্তরে, অপ্সরারা সদা তারে অভিলাষ করে। তাহারে হেরিতে বাঞ্ছা করে সিদ্ধগণ, তারপরে পিতৃগণ তুষ্ট অনুক্ষণ। রোগ শোক তারে নাহি করে আক্রমণ, সমন তাহার পাশে সতত দমন। হিংস্র সাপদেরা তারে নেহারি নয়নে, ভয়ে ভীত হয়ে বসে গহন কাননে। দুস্তর প্রান্তরে কিংবা কানন ভিতরে, যদ্যপি প্রবেশ করে সেই বিজ্ঞবর। বিঘ্ন নাহি হয় তার জানিবে অন্তরে, দেব সম রহে সেই বিশ্ব চরাচরে। পুরাণের সার হয় শ্রী শিব পুরাণ, শুনিলে অন্তরে হয় দিব্য তত্ত্ব জ্ঞান। ধন্যবাদ।